এটা একটা বড় গাছ, 1 নম্বরেরটা, 2 নম্বরটা মাঝারি, 3 নম্বরটা ছোট। এখানে বানান করে পড়বি, বানান করে পড়বি সব। হ্যাঁ, ছবিতে 2 নম্বর গাছ, 2 নম্বর গাছ এটা। ছবিতে 2 নম্বর গাছ 1 নম্বর গাছের চেয়ে, 2 নম্বর গাছটা 1 নম্বর গাছের চেয়ে কি বড় হবে না ছোট? 2 নম্বর গাছটা 1 নম্বর গাছের চেয়ে ছোট না বড়? 2 নম্বর গাছটা 1 নম্বর গাছের থেকে বড়। তাহলে বড় বলছিস কেন? 2 নম্বর, এই তো নাম্বারও দিয়ে দিয়েছি, দেখবি 2 নম্বর গাছটা 1 নম্বর গাছের চেয়ে বড় না ছোট এখানে লিখবি। তারপরে কি বলছে দেখ, 3 নম্বর গাছের, এই যে 3 নম্বর গাছের চেয়ে ড্যাশ। তাহলে 2 নম্বর গাছটা 3 নম্বর গাছের চেয়ে বড় না ছোট? 3 নম্বর গাছের চেয়ে বড়। 2 নম্বর গাছের কথা এখানে বলা হচ্ছে, এই যে ফার্স্টে ছবিতে 2 নম্বর গাছ 1 নম্বর গাছের চেয়ে বড় না ছোট, আর 3 নম্বর গাছের চেয়ে ছোট না বড় লিখতে হবে। তারপর এখানে 1 নম্বর গাছ সবচেয়ে কি, 1 নম্বর গাছটা সবচেয়ে বড় লিখতে হবে, ও 3 নম্বর গাছ সবচেয়ে সেখানে লিখতে হবে। তারপর এটা বাঘ, বিড়াল, ইঁদুর। বিড়াল বানান করে পড়বি, বিড়াল বাঘের থেকে ড্যাশ কি, বিড়াল বাঘের থেকে কি, বাঘের থেকে কি করছিস না লিখে? ছোট না বড় এখানে লিখবি। আর ইঁদুরের চেয়ে কি, বিড়াল, বিড়াল ইঁদুর। পরিবেশ লিখ 4 নম্বর হয়ে গেছে। আন্টি কটা কোশ্চেন নাম্বার লিখে নিন না দুটো, তুই ওটা লিখে নিবি আন্টি বলে। জল দিয়ে কাঠের পেন্সিল পরিষ্কার পরিষ্কার বুঝতে দেখা যাচ্ছে? আর তুই লেখ দেখছিস ইঁদুর সবার থেকে বড় আর বাঘ সবার থেকে ছোট বলছিস কেন? এটা ঠিক না। তো আস্তে না আস্তে টয়লেট হয়ে গেল। হ্যাঁ, পড় একটু। এই আর একটু পড়। কি কোশ্চেন করব? আর তোতে আলো লাগছে। এই যা। এই তো চাবি দে বাপ। এলো কখন আসছে তুমি? এই আমার চোখের দিকে লাগছে। বাবা আমি এবার যাব কি করে ওখানে? একটু ডিঙে হালকা করে এ করো। হয়ে গেছে লেখা? আন্টি আমার আর নিচেরটা আছে, 7 উত্তর প্রশ্ন। আমার লেখা হয়ে গেল, এবার উত্তর লিখবো। বয়সী বয়সী নদী নদী এক্ষুনি খাবার এনে ওইটা বেঁধে দে, ভালো করে বাস ফাটা দিয়ে না থাকে। এই লম্বা লম্বা খায়। ভালো, ওইটা করলেই হয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে আন্টি। ক নম্বর? ওই 8 নম্বর অবধি লাস্ট। ও সাবাস, বেসা লাগবে না কি? না আর দুটো করি নি, হাত পা আর আঙুল। ঠিক আছে পা দিয়ে তাহলে ওইটা পুরো হয়ে যাবে। আন্টি সাবান দিয়ে হাত ধুতে হবে। পা দিয়ে আমরা কি করি? দিয়ে এই পা দিয়ে আমরা বন্ধ কর আস্তে করে।
দিয়ে আমরা কি করি? কোন শহর? পা দিয়ে দাঁড়াতে, জানতে, দাঁড়াতে, আকারে দৌড়াতে, হাঁটতে, দৌড়াতে, দাঁড়াতে, দৌড়াতে, আমি দৌড়াতে, পরিষ্কার রাখতে হয়। সহজ পাঠটাতে ববে লেখাও হয়। সহজ পাঠ উত্তর সাবান, সাবান দিয়ে হাত ধুই, সাবান ধুতে। আন্টি হয়ে গেছে। চলে আয়। হয়ে গেছে। ঝুড়িতে কি কি আছে? এই যে দাগ দিয়েছি। পালং শাক, পিড়িং শাক, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ। কন্যার নাম কি? এই যে শ্যামা। বরের নাম কি? বৈদ্যনাথ। দুই ভাই কিসের ব্যবসা করেন? পাটের। আমিনা কি বাজছে? বাদ্য। ছেলেরা খুশি হয়ে কি করছে? নৃত্য। ঠিক আছে? চল। খাবারের আগে এবং পরে ভালো করে সাবান দিয়ে হাত ধুতে হবে। পা দিয়ে আমরা কি করি? হাঁটতে, দাঁড়াতে, দৌড়াতে পারি। পা কি করে পরিষ্কার রাখতে হবে? জল বা সাবান কি করে পরিষ্কার রাখতে হবে? সাবান দিয়ে হাত ধুতে হবে। ঠিক আছে। শিল নোড়া কিসের তৈরি?
ফার্স্ট কোশ্চেন আর হেডিং লেখ ইতিহাসের ধারণা উপরে লেখ ইতিহাসের ধারণা আছে ডেট দে বল আমাদের পাঁচটা ইন্দ্রিয়ের নাম কি আমাদের পাঁচটার নাম কেটে দেওয়া হচ্ছে নাক না নাক কান এই তুই পরিবেশের আগে ভুলগুলো করেছিস ঠিক নাক খলি লিখেছিস যে নাকে নাক কান চোখ নাক কান চোখ হুম চোখ হ্যাঁ এবার লেখ ইতিহাসের ধারণা লিখেছিস চোখ কান চোখ জিভ চামড়া জিভ দিয়ে কি কাজ করি জিভের কি কাজ আর খাবারের স্বাদ নিয়ে বা স্বাদের তফাৎ বুঝতে পারি ঠিক করেছিস ও, নাক দিয়ে কি করি নাক দিয়ে শ্বাস প্রশ্বাস দিয়ে আর গন্ধ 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 পাই কান দিয়ে কি করি কান দিয়ে ওই শব্দ শুনতে পাই কথা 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 শুনতে পাই হ্যাঁ পটি যা শব্দ শুনতে চোখ শব্দ শুনতে পারি চোখ দিয়ে চোখ দিয়ে চোখ দিয়ে আমরা দেখতে পাই চামড়া দিয়ে চামড়া দিয়ে স্পর্শ অনুভব করি করে আবার কে করি খালিকে বসে আছে সব বানান ভুল হয়েছে কেন এত হ্যাঁ আমরা বানানে ডসে না দিয়ে কোনো কিছু ধরি এবং আর লিখতে সাহায্য করে সবজি শিলনোড়া কিসের তৈরি শিলনোড়া কিসের তৈরি